ধীরে ধীরে বৃষ্টি হচ্ছিল সেই সময় আমার বন্ধু আমাকে ফোন দিয়ে বলল ইটস রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস আমি বললাম ইটস ভেরি ড্রিজলিং এখন তো ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে তখন আমাকে বলছে আমি তো জানতাম যে বৃষ্টি হওয়া মানে ইটস রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস আমি বললাম নো ইউ আর নট রাইট আই এম গোয়িং টু নাও টিচ ইউ আর রাইট ও আমাকে বললো আচ্ছা ঠিক আছে বল আমি বললাম ইটস রেইনিং মানে হচ্ছে স্বাভাবিক বৃষ্টি হওয়া আবার ইটস রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস এটা যেমন মানে হলো মুষলধারে বৃষ্টি হওয়া ঠিক তেমনি ইটস পোরিং ইটস ল্যাশিং ইটস বাকেটিং ডাউন এগুলো মুষলধারে বৃষ্টি হওয়া বা ইন্টেন্স রেইন সেম অর্থ প্রকাশ করে Hey, Abhi, I didn't know that. Thank you. Yeah, you're welcome. I'd love to teach. Subscribe করতে বলবি না? না ভালো লাগলে এমনি করবে